ওয়েলকাম এগেন। আচ্ছা, আমাদের সাথে আজকে আছেন কৈলাসবাবু। আপনি ফার্মিং করেন, তাই তো? এটা করতে করতে দীর্ঘ সময় ধরে আপনার এদিকে ব্যথা হয়েছে, তাই তো, পেছনে। তো এখানে কি হালকা আমরা একটা কানেকশন দেখতে পাচ্ছি। 3, 2, 1, go। নিঃশ্বাস নিন, কারণ আছে এখন আপনার ব্যথা? সেরকম কৈলাসবাবুর পেন স্কেল এখন 4-এ নেমে গেছে। আপনার কারো কোনো পরিচিত কারো পেন থাকলে প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং পেন থেকে রিলিফ পান। থ্যাংক ইউ।